আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? বাংলা টেক 360 নামের পক্ষ থেকে জানাচ্ছি আমি আব্দুল সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি ডিসি 12 ভোল্ট ড্রিল মেশিন আনবক্সিং এবং কীভাবে ইউজ করতে হয় দেখাবো আপনাদের। এটাই হচ্ছে সেই ড্রিল মেশিনের বক্স, যেটা একটু পরে আমরা আনবক্স করব। এই ইন্ডিকেটর বাল্ব দিয়ে ব্লেড দিয়ে আমরা কাটছি। এটা চায়না থেকে আগত। এটা চাইনিজ একটা প্রোডাক্ট, কমপ্লিট ডিসি ড্রিল মোটর। তো বন্ধুরা, আমি শুরুতেই বলবো, যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করবো এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, নিচে লেখাজোখা দেখে আমরা বুঝতে পারতেছি এটি একটি চায়না প্রোডাক্ট, অর্থাৎ চাইনিজরাই পারে আসলে এই ধরনের মানুষের প্রয়োজনীয় জিনিসগুলো তৈরি করতে। হ্যাঁ বন্ধুরা, আমরা খুলে ফেলছি। হ্যাঁ, এটাই হয়তো মনে মনে চাচ্ছিলাম, বা আমার বন্ধুরাও চাচ্ছেন যে এই ধরনের ডিলগুলো অনেকে মোটর দিয়ে আমরা তৈরি করি বাসায়, ওরকম মনে মতো হয় না। আর যেহেতু কমপ্লিট পাওয়া যাচ্ছে, প্রাইস রিজনেবল, আমি মনে করব এই একটা 12 ভোল্ট 1000 মিলি এম্পিয়ারের অনেক ওজন অ্যাডাপ্টারটা, কারণ এম্পিয়ারটা স্ট্রং থাকতে হবে। এটা হচ্ছে একটা ব্লেড, এটাতে কাজ করার জন্য। প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর এগুলো হচ্ছে ডিলের বিট, অর্থাৎ অনেকগুলো কোয়ালিটি বিট আছে। আমি খুলতে চাইলাম, খোলা যায় কিনা। যে একটা আনবক্স করা আছে, এটা এইভাবে থাকবে, সমস্যা নেই। বিটগুলো পরিচিত সবারই আছে। এটা অনেকগুলো কোয়ালিটি বিট থাকে। এখানে অনেক ধরনের ব্রাশ, যেগুলো পাথর ব্রাশ আছে, যা দিয়ে অনেকগুলো কাজ করা যায়। অনেক বন্ধুরা এগুলো খোঁজেন আমাদের কাছে, তবে একের ভিতরে সব বলা চলে। যদি আমি লাস্টে ভিডিওর শেষের দিকে আরেকটি প্রোডাক্ট আমি আপনাদের দেখাবো, সুন্দর একটি প্রোডাক্ট, যেটা এর সাথে ইউজ করতে হয় একত্রে। অর্থাৎ এগুলো অনেকে চান হবি প্রজেক্ট করার জন্য, বিভিন্ন সায়েন্স ফেয়ার দেওয়ার জন্য এগুলো প্রয়োজন পড়ে, বিভিন্ন কাজ করার জন্য। যাই হোক, এই হচ্ছে ড্রিল মেশিন। এটা এই নক খোলার জন্য আবার একটা লকও আছে, এই ক্যাপগুলো খোলানোর জন্য, ড্রিলের চাকগুলো। আমরা যদি এমনিতেই বানাই তাহলে মোটামুটি অনেক খরচ পড়ে। পাশাপাশি বড় কথা হচ্ছে এত সুন্দর হবে না দেখতে, এবং কাজ করতে এত মজার হবে না। আর যেটা কমপ্লিট করে সেটা অবশ্যই ভালো। হ্যাঁ বন্ধুরা, এটা প্রাইসটা আমি বলছি, 8 থেকে 900 টাকা এটা প্রাইস কমপ্লিট। আর সর্বশেষ একটা প্রোডাক্ট আছে, যা অনেকগুলো বিট সাথে দেয়া আছে, বিট প্লাস ব্রাশ, এমনকি সিরিজ কাগজ দিয়ে অনেকগুলো কিছু তৈরি করা। শেষের দিকে দেখবেন ওটা, ওই ডিভাইসটা মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট, আমি গণিনি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা একত্রে আমরা 12 থেকে 1300 টাকার মধ্যে আমরা সেল করতেছি। তো যাই হোক, আসলে উদ্দেশ্য এটা আপনাদের পরিচয় করে দেওয়া। অনেকে মনে মনে চাচ্ছিলেন যে এমন কিছু যদি পাওয়া যেত ভালো হতো, যে ব্রাশ অনেক ছোটো ছোটো ডিভাইস তৈরি করে, সেটাকে পরিষ্কার করার জন্য বা ছিদ্র বড় করার জন্য কিছু প্রয়োজন পড়ে, যে পাথরের ব্রাশগুলো, সেগুলো এর ভিতরে দেওয়া আছে। এই ব্রাশ দিয়ে, এটা দিয়ে কাজ করা হয়। এই পিনটা ঢুকানোর পর এখানে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে ওই ব্রাশটা ইউজ করা লাগে, এই ব্লেডটা ইউজ করতে হয়, সরি। আসলে দেখার মতো একটা জিনিস, শুধু কাজের নয়, আমি দেখার জন্য অনেক সুন্দর। এবং বড় মজার বিষয়, একটা ব্যাগ আছে, যে বক্সটা আছে, এটা দিয়ে কাজ করা যায়। আমরা একটু ইউজ করে দেখি আসলে এটা কতটুকু হার্ড, কতটুকু শক্তি, অর্থাৎ প্রেশার নিতে পারে, সেটা আমরা একটু পরিমাপ করব হাত দিয়ে ধরে। আসলে অল্প সময় এত কিছু দেখানো যায় না, তারপর আমি চেষ্টা করতেছি যতটুকু সময় দেখানোর জন্য। দেখুন, সুইচ দেওয়ার পর সাথে সাথে, হ্যাঁ, এস লক দেওয়া আছে, যাতে খোলানোর সময় না ঘুরে। হ্যাঁ দেখেন, ও বাবা, কেমন স্ট্রং, অনেক স্পিড, পাশাপাশি প্রেশার অনেক বেশি। আমরা দেখি একটা দুটো লাগাই আসলে কেমন দেখায়, কেমন কাজ করে,
একটু এটার জন্য একটু ঢিলা করে নিতে হবে, লকটা চাপ দিয়ে ধরে তারপর এটা অন করতে লাগাতে হবে। হ্যাঁ, একটু শক্ত করে লাগাতে হবে। হ্যাঁ, দেখি একটু কাঁপছে সেহেতু একটু ভিতরে ঢুকাতে হবে বিষয়টা, ব্রাশটা। হ্যাঁ, এখন ঠিক আছে। এগুলো সহজ বিষয় বন্ধুরা, এগুলো আসলে অতটা দেখার বিষয় না। দেখেন, হ্যাঁ কেটে যাচ্ছে। তো যেহেতু নতুন প্রোডাক্টটা আমরা নষ্ট করব না, ব্রাশগুলো যেহেতু বিক্রি করার বিষয় আছে। হ্যাঁ, অ্যাডাপ্টারটা হেভি দেওয়া আছে, অর্থাৎ সব কিছু মিলে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। তো এই হচ্ছে সেই প্রোডাক্ট বা যে ডিভাইসটা বলছি, ওই ড্রিল মেশিন দিয়ে কাজ করার জন্য এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজন। এখন দেখুন, একটু একটু খেয়াল করে দেখুন, আমি দেখাচ্ছি, সামনে এনে দেখাচ্ছি অনেকগুলো। অর্থাৎ এটা আমরা যদি এক্সট্রা কেউ আলাদাভাবে নিতে চান তাহলে 450 টাকা পড়বে এই ডিভাইসটা, আর ওইটা পড়তেছে 850 টাকা। যদিও তো টোটালে 1300-1400 টাকা পড়ে যায়। যদি একসাথে নেন তাহলে হয়তো 1250 টাকা পর্যন্ত আমরা রাখতে পারি, দুটো কেউ যদি নিতে চান। তো আমার মনে হয় আপনাদের লাগবে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে সুস্থ কামনা করে আমি আবারও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করব। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলবো এই করোনার সময় সবাই অবশ্যই মাস্ক পরা ছাড়া কেউ বাসা থেকে বের হবেন না, আর ভালোবার হাত ধোবেন সাবান দিয়ে। তাহলে আশা করি আমরা সবাই সুস্থ থাকতে পারবো। আর চ্যানেলটিকে আমি আবারও বলবো সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।